সাবস্ক্রাইবে ক্লিক করুন আর হ্যাঁ পাশের বেল বাটনটি প্রেস করেছেন তো। আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু অল অফ ইউ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করছি সকলেই ভালো আছেন। প্রাকৃতিক বৈচিত্র্য ভরা আমাদের এই পৃথিবী কি অপরূপ তার শোভা, সৃষ্টিকর্তার অসীম এক দান, কিন্তু তার সচরাচর আমাদের দৃষ্টিগোচর হয় না। আজ দেখাবো আমাদের চারপাশে অপরূপ এই প্রকৃতির অপূর্ব কিছু ছবি, যা আপনি মুগ্ধ হবেন ডেফিনেটলি। তো বন্ধুরা, দেরি না করে এক্ষুনি দেখে নেওয়া যাক এই অপরূপ ছবিগুলো। শেষ পর্যন্ত থাকবেন এই প্রত্যাশায় শুরু করছি। এক নম্বরে রয়েছে এই ছবিটি, আকরাগা কোয়া। দুই নম্বর ছবি, চকচকে প্রজাপতি। তিন নম্বরে রয়েছে এই ছবিটি, দেখে চিনতে পারছেন কি? এটি হলো রেশম গুটি পোকা। চার নম্বর ছবি, গোল্ডেন কচ্ছপ বিটল। পাঁচ নম্বরে রয়েছে এই ছবিটি, গোলাপি অর্কিড। এই অর্কিডে রয়েছে অপূর্ব এক দৃশ্য। ছয় নম্বরে রয়েছে সি ক্রেপিয়া মথ। পাঁচ নম্বরে আছে এই ছবিটি, পেঁচা প্রজাপতি। আট নম্বর ছবি, পুষ্মদ বা ঘাস পোকা। দেখে মনে হচ্ছে খুবই দুষ্ট। নয় নম্বর ছবি, রোজি ম্যাপল মথ বা গোলাপি ঘাস পোকা। দশ নম্বরে আছে ঘাস ফড়িং। এগারো নম্বরে রয়েছে এই ফড়িংটি, হরেক কালারের ফড়িং। 12 নম্বরে রয়েছে পাহাড়ি মাকড়সা।
সৃষ্টিকর্তার নৈপুণ্যে ভরা আমাদের এই পৃথিবী, তার শুকরিয়া আদায় করেও শেষ হবে না। মহান সৃষ্টিকর্তার পৃথিবী যেমন অপরূপ সৌন্দর্যে ভরা, ঠিক তেমনই সুন্দর পৃথিবীর মানুষগুলো। হ্যালো, আপনাকেই বলছি। ভিডিওটি ধৈর্য ধরে প্রথম থেকে এ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাতে চাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। বিডিশো 360 প্রতিদিন নিয়ে আসছে জানা অজানা অসংখ্য রহস্যমূলক তথ্য, বিজ্ঞানমূলক তথ্য, নতুন নতুন লেটেস্ট আপডেট এবং ক্রিকেট জগতে নিত্য নতুন খবর। আপনি যদি চান এই ভিডিওগুলো মিস না করতে এক্ষুনি সাবস্ক্রাইবে ক্লিক করুন। আর হ্যাঁ, ভিডিওগুলো আপনার স্ক্রিনে সর্বপ্রথম দেখতে চাইলে অবশ্যই বেল আইকনটিতে প্রেস করে রাখুন। আজ এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আসা পর্যন্ত অবশ্যই বিডিশো 360 এর সাথেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।